15 মিনিট খালি যাওয়া, ট্রেনটা এসছে, উঠিয়ে দিয়ে চলে এসছি। দেখো অবস্থা। হ্যাঁ, এসব কি আমার সাথে চলে? আমি মানে এবার থেকে আমাকে ভালো ভালো নাইটি কিনে দেবো, আমি নাইটি পরে আসা এই পাশও পাশ, আরে বাবারে আরে ভগবান, লেগে যাবে গো, পাটা এখানে পড়লেই লেগে যাবে। এই নাম পুষু নাম, চল এবার ঘরে যাবো। কি করছে দেখো অবস্থা। না গো, নামো নামো, মা ঘরে যাবে তো, ঘরে আসো। যাই, মা। চলো, হ্যাঁ দেখো পা ঢুকে যাবে। হ্যাঁ, নাও নাও চলো নাও। চলো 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 পুষু, চলো হিস করে আসো, যাও। চলো। পুষুকে ধরো তো। আর যায় না মা, আর যায় না, গাড়ি ওদিকে আসতে পারে। অশান্তি। আনন্দতেই ধরে না বাবা। অত আদর করতে হয়। চলো চলো, তুমি যাবা তো? না, এখানে বসবা? আচ্ছা চল ঘরে যাব। তুমি কি এখানে বসবা না ঘরে যাবা? কি করবা ভাবো, এখনো ভাবো। তোমার জল খা, জল খা, জল খা, জল খা, জল খা, যা। আবার উঠছে। চল ঘরে যাই, চল। আমি এখানে থাকবো না, এখন মশা ধরবে এখানে, টিকিও নামবে না। কি বদ। চলে আসো মা, চলে আসো, চলে আসো। ঘরের দরজা দিয়ে মশা ঢুকবে। চল চল চলো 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 চলো। কিছু করো মা। মা